আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই জানেন না কিভাবে ইমো রিংটোন সেভ করতে হয়। সবার ফোনে একই রিংটোন, একটু আনকমন হলে ভালো হয় না আপনারটা? তো আজ আপনাদের সেটাই শিখাবো কিভাবে আনকমন রিংটোন সেভ করবেন আপনার ফোনে। আপনার পছন্দ মতন রিংটোন সেভ করবেন আপনার ইমোয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো শিখতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো তার জন্য আপনার এখানে কোনো টাকাও লাগবে না, কোনো কিছুই লাগবে না। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট টাইম আপনার ইমোয় যেতে হবে। ইমোয় যাওয়ার পরে আপনি যাবেন এই 3 ডট আইকন একটা আছে, এটার উপর ক্লিক করবেন। করার পরে আপনি যে সেটিং লেখাটা দেখছেন এটার উপর ক্লিক করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে যাবেন, যে কল সেটিং দেখছেন এখানে রিংটোন, এখান থেকে আপনার ফোনের যে অরিজিনাল রিংটোনগুলো আছে সেগুলো পাবেন। অনেকগুলো রিংটোন আছে, দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে ফার্স্টে যে অপশনটা দেখছেন এটা থেকে আপনার মেমোরিতে যে গানগুলা কিংবা যে সংগুলো আছে সেগুলো থেকে আপনি রিংটোন সেভ করতে পারবেন। বিভিন্ন সেটের নিচে দিকেও থাকে। তো এটা ক্লিক করে জাস্ট ক্লিক করে দিলে হবে, এখানে কোনো সেভ কিংবা ওকে করা লাগবে না। আর যদি সেভ ওকে লেখা অপশন আসে তাহলে আপনি করে দিবেন, কোনো ব্যাপার না। তো আশা করি বুঝতে পারছেন। আমার কাছে একটা ফোন থাকায় আমি আপনাদের দেখাতে পারলাম না রিংটোনটা, তারপর আমি চেষ্টা করছি। রিংটোনটা বাজবে না, কারণ একটা ফোন থেকে তো। সো এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় কিংবা কারো সেটিং না হয় তো আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার। সো এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। আর যদি পরবর্তীতে নতুন নতুন এমন টিউটোরিয়াল পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটি বাজিয়ে দিবেন। তাহলে সবার আগে আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ ফ্রেন্ড, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন। বাই বাই।